হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু তুয়াজ কিচেন লাইফস্টাইলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন মোমো। তার জন্য এখানে রয়েছে কড়াইশুঁটি, আলু আর ক্যাপসিকাম আর গাজর কুচি। এবার চলুন মোমোর যে পুরটা তৈরি করব সেটা তৈরি করে নিই। প্রথমেই আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে নেওয়া আলু ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব গাজর আর ক্যাপসিকাম কুচি। এবার ভালোভাবে গাজর, ক্যাপসিকাম আর আলুটাকে লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। আজকে কিন্তু চিকেন মোমোর সাথে আমি আপনাদের আরেকটা রেসিপিও শেয়ার করবো, সেটা হলো ধনেপাতার চাটনি। তো এদিকে আমার সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। এবার এটাকেও একটু ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, এরপর আমি যেই চিকেনের কিমা করে নিয়েছিলাম সেই চিকেনের কিমাগুলো দিয়ে দেব। এবার ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখুন চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব একটু সয়া সস, এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনটা আমার প্রায় হয়ে গেছে।
এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে মোমোর জন্য পুর রেডি হয়ে গেছে, আর এদিকে আমি মোমোর জন্য ময়দা মেখে নেব। দিয়েছি পরিমাণ মতো লবণ আর সামান্য সাদা তেল। এবার এই দুটো উপকরণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখবো। এই যে ময়দাটা আমার প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। ময়দাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। এরপর যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেভাবে ছোট ছোট লুচির আকারে বেলে নেব। এরপর যেই পুরটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। এরপর আস্তে আস্তে ধারগুলো এভাবে মুড়ে নেব। এই যে একটা মোমো আমার রেডি হয়ে গেছে। একে একে আমি বাদবাকি মোমোগুলো রেডি করে নেব। এই যে আমার সব মোমো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা আগে থেকে গরম হয়ে গেছিল। তার উপরে আমি মোমোগুলো বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। তৈরি হয়ে গেল আমার মোমো। এরপর আমি মোমোর জন্য ধনেপাতার চাটনি করব। তার জন্য আমি এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, আর দিয়ে দিলাম সামান্য আদা। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব 2টো শুকনো লঙ্কা, সামান্য সর্ষে ফোড়ন, আর দিয়ে দেব রসুন কুচি। ফোড়ন থেকে গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি আগে থেকে ধনেপাতা পেস্ট করে রেখেছিলাম সেই ধনেপাতাটা দিয়ে দেব। আর দিয়ে দেব তেঁতুলের পাল্প। এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেব সামান্য চিনি।
এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল ধনেপাতার চাটনি। গরম গরম মোমোর সাথে ধনেপাতার চাটনি কিন্তু দারুণ লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।